তো হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ফ্যানটির লিডটি কিভাবে বাস্ট করেছে বা ফ্ল্যাশ মেরেছে, ঠিক আছে? তো এই দেখুন, আপনাদের কাছে করে জুম করে দেখাচ্ছি। তো এটিকে কিভাবে রিপেয়ারিং করবেন সেটি কিন্তু এই ভিডিওর মাধ্যমে পুরোপুরি দেখিয়ে দেবো। তো চলুন আজকের ভিডিও শুরু করব না, এখান থেকেই শুরু করব। তো এই দেখুন, এটিকে আমরা এখন এই লিডটি পুনরায় করার জন্য আপনাদেরকে ভালো করে দেখে নিন কোন জায়গায় ফ্ল্যাশটি মেরেছে। এই একটি কয়েলের উপরে ফ্ল্যাশটি মেরেছে, ঠিক আছে? তো এখানে এই দুটো, এটা হলো কমন আর এটা স্টার্টিং আর রানিং। এখানে দেখতে পাচ্ছেন তারগুলো সব কিন্তু লিডের ঠিকঠাক আছে, কিন্তু এই লিডে কানেকশন নাই ফ্ল্যাশ মারার কারণে। তো এখন যদি আমি এটাকে করি, এটাকে আমাদেরকে এখন করতে হবে, পুনরায় লিডটিকে বের করতে হবে। তো লিডটি বের করার জন্য আপনাদেরকে যেটি করতে হবে, লিডটি প্রথমে খুলে নিতে হবে। যে পুরাতন পুরোনো যেগুলো আছে এগুলো চাকু দিয়ে কেটে নিতে হবে, কর্ডগুলোকে দিয়ে ওই তারগুলোকে বেরকিয়ে নিতে হবে, ঠিক আছে? বেরকিয়ে নেওয়ার পরে ওটাই করতে হবে। তো আমরা আগে বের করে নিই, আগে কাঁচি দিয়ে কেটে কুটে এটা বের করে নেবেন, ঠিক আছে? তো এটিকে বের করার পরে এগুলা সব খুলে নেবেন। তারপরে এই জায়গাটা আপনাদের জুম করে দেখাবো, এটিকে ভালো করে রিপেয়ারিং করে আপনাদেরকে শিখিয়ে দেবো, ঠিক আছে? কিভাবে করব না করব। তো আজকের এই ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, হ্যাঁ, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, তাহলে এরকম ভিডিও পাবেন। আর সাবস্ক্রাইব না করলে এরকম ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে যাবে না। তো এই ভেতরে ওই জায়গাটা, এখানে তারগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে যে তারটি পুড়ে গেছে, একটি তার এখানে নাই। তো ওই তারটি যদি পাওয়া যায় নাকি তাই দেখবেন, আমরা দেখছি তারপর পাওয়া যাচ্ছে নাকি। তো এখানে মেলাগুলা তার কিন্তু একসাথে পুড়ে কেটে গেছে, ওই কেটেই যায় সব, এরকম জিনিস হলে কেটে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে মেলা তার কিন্তু কেটে গেছে। তো উপরে এটি আপনারা এভাবে দেখুন, এখানে এই জায়গাটাই একটি কয়েলের উপরে আমরা কিন্তু করে নিয়েছি, চেষে নিয়েছি, মানে ইনসুলেশন তুলে নিয়েছি, ওখানে ঝালাই মেরে করে দেবো। তার পাওয়া না গেলে তিনটে তার আছে আর একটি তার নাই, মানে স্টার্টিংয়ের একটি তার আছে আর একটি তার নাই। স্টার্টিংয়ের দুটো তার থাকে, তো দুটো তারের মধ্যে একটি তার নাই। তো ওখানে আমরা শর্ট করে ওখানে করে নেব, একটি তারের উপরে ইনসুলেশন তুলে নিয়ে ওখানে ঝালাই মার দিলে হয়ে যাবে। এতে ফ্যানটি চলবে, মোটামুটি ভালোই চলবে, ঠিক আছে? কয়েল ভালো থাকলে চলবে, কয়েল এটা ভালোই আছে, খালি ওইটা একটা প্রবলেম। তো এখানে আমরা লিডটা এখন বের করে দেবো, ঠিক আছে? লিডটি খুব তাড়াতাড়ি বের করে দিই। তো এখানে আমরা স্টার্টিংয়ের একটি আর রানিংয়ের একটি নিয়ে কিন্তু আমরা কমন করেছি, আর একটি কয়েলের পুরে দেখুন এভাবে রাং লাগিয়ে নেব। তারপরে কয়েলের পুরে আরেকটি তার এভাবে ঝালাই মেরে দেবো, ভালো করে ঝালাইটি মেরে দেবেন, ঠিক আছে? তাহলে কিন্তু একটি স্টার্টিং আর রানিংয়ের একটি হয়ে যাবে। তাহলে এই দুটো কালো যে দুটো তার ব্যবহার করেছি, এই দুটো ক্যাপাসিটারে হবে। এই দেখুন, আপনারা ভালো করে দেখে নিন, এই কালো দুটো হলো ক্যাপাসিটার হবে, আর কমনটি হলো ডাইরেক্ট, ঠিক আছে? এই দেখুন কমনের, আর এখানে ক্যাপাসিটার। তো এইভাবে করতে হয়। তো এখানে আপনারা স্লিপিং পাইপ, এরকম স্লিপিং পাইপ দিয়ে দিবেন, ঠিক আছে? তারপরে স্লিপিং পাইপ কেটে নেওয়ার পরে এখানে ঝালাই মেরে দিবেন, যে দুটো জোড় করলেন। তো ওই দুটো জোড় দেওয়ার পরে ঝালাই মেরে তারপরে এই পাইপগুলো এই তারের মধ্যে দিয়ে ঢুকিয়ে দেবেন, ঠিক আছে? এই চ্যানেলে এরকম ভিডিও আপলোড করা হয়, যারা এই বিষয়ে জানেন না তারা এই চ্যানেলে গিয়ে অনেক ভিডিও পেয়ে যাবেন, দেখে নিন, ঠিক আছে? তো তারপরে এই তিনটেকে আপনারা স্লিপিং পাইপ দিয়ে এভাবে আটকে নেবেন, ঠিক আছে? তারপরে এগুলোকে আবার বেঁধে দেবেন আপনারা এইভাবে। দেখুন আমি কিন্তু বেঁধে নিলাম, তারপরে তারগুলাকে উপরে তুলে নিলাম। তুলে নেওয়ার পরে এলে আবার পুনরায় ফ্যানটিকে ফিটিংস করব আমরা, তাহলে দেখবেন ফ্যানটি ঘুরতে শুরু করবে। তো আমরা এখন ফিটিংস করে নিই ফ্যানটা, ঠিক আছে? এখানে আমরা চেক করে নিই কয়েলটি তার আগে আর একবার। তো আমরা দেখছি কয়েলটি সব কিছু ঠিকঠাক আছে, বডি নাই এবং সব কিছু ঠিকঠাক আছে। তাহলে এখন আমরা ফ্যানটিকে ফিট করে নিই, তাহলে হয়ে যাবে। তো আপনারা ভালো করে ফ্যানটিকে ফিটিং করবেন ফ্রি করে, ঠিক আছে? ফ্রি না হলে কিন্তু সমস্যা হতে পারে। আর এটি হয় যেটা ফ্ল্যাশ মেরেছে এটা ভোল্টেজের কারণে হতে পারে, ঠিক আছে? আর ফ্যানে বেশি লোড পড়ার কারণেও হতে পারে, মানে ফ্যানের ব্যারিং জাম এরকম সমস্যা থাকলে হতে পারে। তো এটি ভোল্টেজের কারণে হয়েছে আমাদের, এটা বোঝাই গেল। তো এটিকে তিনটি নাটকে ভালো করে টাইট করে ভালো করে ফ্রি করে ফ্যানটিকে সেটিং করে দেবেন। আর ফ্যান রিপেয়ারিং নিয়ে অনেক ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে পেয়ে যাবেন, তো সবাই ভিডিও চ্যানেলে গিয়ে দেখে নেবেন, ঠিক আছে? তো কালো দুটোতে আমরা ক্যাপাসিটার ব্যবহার করলাম, একটি রানিংয়ের একটা স্টার্টিংয়ে। দেখুন কীভাবে জোরে
টান দিছে, মানে এটি ভালোই চলবে ফ্যানটি। তো এটিকে আমরা এখন ক্যাপাসিটারগুলিকে লাগিয়ে নেব। ক্যাপাসিটার এটা দুটো কালো ব্যবহার করেছি, এখানে রানিং স্টার্টিং আপনারা বুঝে নেবেন, সোজা পাকা ডান পাক বা পাক এটা দিয়ে। তো এরকম সব ভিডিও পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করেন। তো দেখুন